মধুয়ার্নার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনেই আসছে বাঙালির প্রধান উৎসব, আর উৎসব মানেই অনেক মজা, অনেক আনন্দ। স্কুল, কলেজ, অফিস কটা দিন ছুটি, আর এই সময় যদি বাড়িতে কিছু মুখরোচক বানিয়ে ফেলা যায় তবে তো আর কথাই নেই। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে দোকানের মতো মশলা বাদাম ভাজা তৈরি করে ফেলা যায় বাড়িতেই। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে এই মশলা বাদাম ভাজা তৈরি করছি। মশলা বাদাম তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। বাদাম ভালো করে বেছে নিয়েছি, এতে অনেক সময় খারাপ বাদাম থাকে। এখন এই বাদামে দিয়ে দেব বিট লবণ, গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা। এই সমস্ত উপকরণ বাদামের সাথে ভালো করে মিশিয়ে নেব। বাদামের সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটি পাত্রে নিয়ে নেব 1/4 কাপ বেসন, 3 চামচ চালের গুঁড়ি, কর্নফ্লোর 1 চামচ, স্বাদ মতো বিট লবণ, 1/2 চামচ গোলমরিচ গুঁড়ো, 1/2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, 1/2 চামচ চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা আমচুর পাউডারও এখানে ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে বেকিং সোডা, 1 চামচ লেবুর রস দিয়ে দেব। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণ বাদামের সাথে ভালো করে মেখে নেব। 2 চামচ জল দিয়ে বাদামের সাথে এই মিশ্রণ ভালো করে মিশিয়ে নেব। প্রথমে অল্প জল দিলাম, পরে লাগলে আবার জল ব্যবহার করব। এখানে জল আরও একটু লাগবে। আরও একটু জল দেব। বারে বারে জল দিয়ে মাখতে হবে, একেবারে অনেক জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে। এইভাবে মেখে নিলাম, খুব বেশি পাতলা হয়নি। দেখুন, ঠিক এই রকমভাবে মেখে নিতে হবে। আর আমার এখানে জল লেগেছে প্রায় 60 ml। বাদাম ভালো করে মশলার সাথে মেখে নিলাম। 15 মিনিট পর বাদাম ফ্রাই করে নেব। 15 মিনিট পর গ্যাস অন করে কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে অল্প অল্প করে তেলে বাদাম দিয়ে দেব। এইবার একটি খুন্তির পেছন দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, এখানে প্রত্যেকটা বাদাম আলাদা আলাদাভাবে ছেড়ে গেছে। আর এই বাদাম ফ্রাই করতে একটু বেশি সময় লাগে। আবারও বলছি, লো টু মিডিয়াম ফ্লেমে বাদাম ফ্রাই করতে হবে, না হলে বাইরেটা হয়ে গেলেও ভেতরটা কাঁচা থেকে যাবে। এখানে বাদাম ফ্রাই করা হয়ে গেছে, এইবার তুলে নেব। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। সেম প্রসেসে সমস্ত বাদাম ফ্রাই করে নেব। সমস্ত মশলা বাদাম ফ্রাই করে নিয়েছি। আপনারা যদি এই মশলা বাদামকে আরও স্পাইসি করতে চান তাহলে দিয়ে দিতে পারেন লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো,
গোলমরিচ গুঁড়ো, আর যখন সার্ভ করবেন তখন বিট লবণ ব্যবহার করবেন। গরম থাকা অবস্থায় গোলমরিচ এবং লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিতে হবে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা মচমচে হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে ফেলতে পারেন আর তৈরি করে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন রেসিপি শেয়ার করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো স্বাদের রেসিপি নিয়ে।